আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু আসমারিফস রেসিপি। আজকে খুবই সিম্পল ঝটপট একটা নাস্তা রেসিপি করে দেখাবো। অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় এটা অনায়াসে করে দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে আশা করি। তৈরি করে দেখাবো চিকেন পরোটা। এর জন্য আমি প্রথমে স্টাফিংটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুটো এলাচ, এক টুকরা দারচিনি দিয়ে একটু তেলে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে দেখুন। এখন এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আদা ও রসুন বাটা আধা চা চামচ করে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিব। কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি শ্রেডেড চিকেন অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। চিকেনটা জাস্ট আমি একটু লবণ ও আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এগুলোকে খুলে নিয়েছি। এখন 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা, আর এর সাথে 1 টেবিল চামচ দিয়ে দিব গুঁড়ো দুধ। তারপরে আবার একটু ভেজে নিব। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এতে দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে পানিটা শুকিয়ে নিব। তাহলেই আমাদের স্টাফিংটা রেডি। তো এটাকে নামিয়ে রেখে আমি এখন পরোটার প্রিপারেশনে চলে যাচ্ছি। পরোটার জন্য আমি আগে ফ্রাইং প্যানে একটু তেল টিস্যু দিয়ে এভাবে মুছে নিচ্ছি। আজকে আমি ফ্রোজেন পরোটা দিয়ে করছি, তবে আমার পেজেও পরোটার রেসিপি আছে, সেই পরোটা দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। তো পরোটার একটা সাইড একটু ভেজে নিচ্ছি, অপর সাইডটা কিন্তু কাঁচাই আছে। সেই উপর সাইডে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনের স্টাফিংটা। একটু ছড়িয়ে নিব, চারপাশে একটু জায়গা রেখে নিব। এরপর আরেকটা পরোটা দিয়ে এটাকে এভাবে হাত দিয়ে এভাবে লাগিয়ে নিব। তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু ফ্রোজেন পরোটা ভাজার জন্য এক্সট্রা তেলের প্রয়োজন হয় না, তাই আমি আর এক্সট্রা তেল দিচ্ছি না। তো ভালোভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে আমাদের চিকেন পরোটা। উপরে ক্রিস্পি পরোটা আর ভিতরে মজাদার চিকেনের স্টাফিং। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটা কাটার দিয়ে কয়েক টুকরো কেটে নিচ্ছি, যাতে বাচ্চারা দেখতে পছন্দ করে এবং খেতেও পছন্দ করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।